আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকে দেখানো হবে ওভারলকের সমস্যা বিষয়। ওভারলকে কিছু সমস্যা, 1 নম্বর লুপার কেন ভাঙে এবং নতুন লুপার কীভাবে লাগাতে হয়, ফিটিং কীভাবে করতে হয় এবং কি নতুন লুপার লাগালে সেটিং কেন হয় না, টাইমিং কেন আসে না। তো চলুন ভিডিওটা পুরোপুরি দেখবেন, কারণ এই ভিডিওতে কিছু বেসিক সমস্যা দেখানো হয়েছে, যেসব সমস্যা আমরা সবসময় মোকাবেলা করে থাকি, যা আমরা অনেক সময় জানি না কী করতে হবে। তা আশা করি ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের কাজে আসবে। তো অবশ্যই ভিডিওটা কেউ কাটবেন না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো আমরা যারা ওভারলক মেশিনের লুপার ভাঙে বা লুপার ভেঙে যায়, লুপার ভাঙার কয়টা বেসিক কারণ এবং কি লুপার কেন ভাঙে এবং কি নতুন লুপার কীভাবে সেটিং করতে হয় এবং নতুন লুপার লাগালে কেন টাইমিংয়ে আসে না, তো এই ভিডিওতে সম্পূর্ণ A to Z ধারণা দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটা দেখলে আপনার অবশ্যই একটা কাজে আসবে। আমরা প্রথমে মেশিনের নিডল প্লেট, প্রেশার ফিট এবং সামনে একটা ছোটো কাভার থাকে, 2 স্ক্রু দিয়ে লাগানো থাকে। কাভারটা খুলে ফেলার পরে আমাদের যে মেশিনে কিছু ডাস্ট ময়লা থাকে, ময়লাটা অবশ্যই পরিষ্কার করে নেব যাতে কাজ করতে কোনো ডিস্টার্ব না হয়। তো আমাদের দেখতে পাচ্ছেন লুপারটা ভেঙে অর্ধেক যে লুপারের যে রডটা থাকে ছোটো একটা ওটা ভিতরে আছে। তো আমরা ওটা বাই করার চেষ্টা করতেছি। তো একটা ছোটো একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে, হাতুড়ের সাহায্যে, কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন বাড়িটা অবশ্যই একটা পরিমাপ থাকতে হবে, অতিরিক্ত বাড়ি দিবেন না যাতে সমস্যা হয়। যখন একটা পার্টস অতটা টেম্পার থাকে না পার্টসের। তো দেখতে পাচ্ছেন লুপারটা ভেঙে গেছে। তো লুপারটা ভাঙার কারণ কি, লুপারটা কেন ভাঙে অনেকে আমরা জানি না। লুপারটা কয়টা ভাঙার কারণ আছে। তা আমরা নতুন একটা লুপার নিব। তো নতুন লুপার লাগানো A to Z ধারণা দেবো কীভাবে নতুন লুপার লাগাতে হয় এবং নতুন লুপার লাগাতে গেলে কী কী সমস্যা ফেস করতে হয়। তো আমরা নতুন লুপারটাকে লাগিয়ে নিব। লুপারটা অবশ্যই আমরা পুরোপুরি ঢুকিয়ে নিব। যদি না ঢুকে তাহলে আমরা একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে হালকা টুকা বাড়ি দিয়ে লুপারটা ঢুকিয়ে নেব। কারণ আমাদের যেসব লুপার, এসব লুপার সেম লুপার হয় না, যার কারণে আমাদের নতুন লুপার লাগালে টাইমিংয়ের সমস্যা হয়। তা আমি একটা নতুন লুপার লাগানোর পর দেখতে পারবেন এখন আমাদের যে টাইমিংটা বরাবর আসে না। টাইমিংটা বরাবর কেন আসে না? আগে ফার্স্টে যে সমস্যা দেখলাম, লুপার হোল্ডারটা বেশি গজাগজি করে। এই পরিমাণে যদি গজাগজি করে আপনার অবশ্যই সমস্যা হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের বেসের যে 2 সাইডে 2টা বুশ থাকে, 2 সাইডে যে 2টা বুশে মাঝখানে ঘেয়া হয়ে গেছে, বুশটা সাইড হয়ে গেছে। তো অবশ্যই আমরা হাতের সাহায্যে হালকা টুকা বাড়ি দিয়ে বুশটা চাপাই দেবো, দুনো সাইডে বুশ। তো আমরা প্রথমে মাপ করে নেব, দুনো সাইডে বুশ এক সমানে একই মাপ থাকা লাগবে। দেখা হলো একটা আপনি বেশি ঢুকে ফেললেন, একটা ওই সাইডে বেশি চলে গেল, তাহলে আপনার মেশিনটা জেম হয়ে যাবে বা অন্য আদার্স সমস্যা দেখা যাবে। তো অবশ্যই দুটোটা বুশ সমানে ঢুকাতে হবে। আর যদি বুশ দেখেন যে বাড়ি দেওয়ার পরে না যায়, তো অবশ্যই নাটটা লুজ করে নেবেন অবশ্যই আগে। তো আমি আগে নাটটা লুজ করে নিছি। কেউ ভুলে আগে বাড়ি দিবেন না বুশের মধ্যে। আমি ভিডিওটা দেখানোর জন্য আগে আমি বাড়ি দিয়ে দেখাইছি বুশটা যায় কিনা। আমাদের লুপার ভাঙা এটা কারণেও লুপার ভাঙতে পারে, যদি বেশি গজাগজি করে তো অবশ্যই লুপার ভাঙবে। কারণ লুপারটা ভাঙা একটা লুপারের সাথে একটা লুপার অবশ্যই টাচ হয়। তখন যদি বেশি আপ ডাউন করে তখন অবশ্যই আপনার লুপারটা ভাঙবে বা সুই ভাঙা বেশি দেখা যায়। মেশিনে বেশি সুই ভাঙতেছে, অতিরিক্ত সুই ভাঙে। এই যদি গজাগজি থাকে মেশিনে অবশ্যই আপনারা চেক দিবেন, কোনো গজাগজি না থাকে A to Z মেশিনটা পুরোটা চেক দিবেন কোনো পার্টস গজাগজি আছে কি না। অবশ্যই টাইমিং হওয়ার পরে, মেশিন ওকে হওয়ার পরে অবশ্যই চেক দিবেন প্রত্যেকটা নাট টাইট আছে কি না, অবশ্যই চেক দিবেন। আমাদের বেসটা দেখতে পারতেছেন পারফেক্টভাবে বরাবর হয়ে গেছে। আমি এখন নাট দুটো টাইট দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটি লাইক দিয়ে ভিডিও পাশেই থাকুন। দেখতে পারতেছেন আমাদের যে কানেক্টিংয়ের নাট দুইটা, অবশ্যই চেক দিবেন কানেক্টিং নাটগুলি লুজ আছে কিনা। তো আমার কানেক্টিংয়ের নাটগুলি চেক দিলাম ঠিক আছে কিনা। তারপরে ফাইনালি আমার যে টাইমিংটা চেক দিব। দেখতে পারতেছেন যে আমার টাইমিং ঠিক নেই। টাইমিংয়ে যে লুপারটা আপনার নিডলের আই পয়েন্টের সেম আপ ডাউন করে। তো আমাদের এই টাইমিংটা থাকলে অবশ্যই সিলে হবে না কোনো সময়। আমাদের এই লুপারটা নোজ প্লাসের সাহায্যে হালকা একটু উঁচু করে নেব।
অবশ্যই উঁচু করে আমাদের একটা জিনিস ফলো করতে হবে, লুপারটা একটু উঁচু করে নিতে হবে। উঁচু করার পরে আমরা একটা নিডল প্লেটটা লাগিয়ে দেখব যে লুপারের সাথে নিডলের প্লেটের নিচে টাচ হয় কি না। আমাদের যে লয়াল লুপারটা উঁচা করার পরে দেখতে পারতেছেন যে নিডল প্লেটের সাথে টাচ হইতেছে, বেশি উঁচা হয়ে গেছে। বেশি উঁচা হওয়ার কারণে প্লেটের সাথে যদি টাচ হয় তাহলে সমস্যা। অবশ্যই লুপারটা ভাঙ্গা এটাও একটা কারণ, লুপার ভাঙ্গার এটাও একটা কারণ। তো অবশ্যই খেয়াল করবেন লুপারের প্লেটের সাথে কোনো টাচ আছে কি না, নিডল প্লেটের সাথে কোনো টাচ হয় কি না। তো আমরা নিডল প্লেটটা খুলে নিছি, খুলে আবার লুপারটা হালকা একটু নামায় দেবো প্যালাসের সাহায্যে। অবশ্যই কেয়ারফুলভাবে করতে হবে। তো আমরা হালকা নামায় আবার প্লেটটা দিয়ে চেক করব এখন ঠিক আছে কি না। তো অবশ্যই লুপারের সাথে নিডল প্লেটে কোনো টাচ হবে না। নিডল প্লেটের থেকে লুপারের নিচে যে মাঝখানে যে গ্যাপটা থাকবে, গ্যাপটা আপনার 1 মিলি, জাস্ট 1 মিলি যদি গ্যাপ থাকে তাও আপনার এনাফ চলবে। অবশ্যই চেক করবেন। তো আমাদের এখন ঠিক আছে বরাবর। তো আমরা এখন টাইমিংটা মিলাবো। অবশ্যই খেয়াল রাখবেন নিডলের সাথে নো টাচ নো গ্যাপ। এটা সব ভিডিওতে আপনারা জানেন যে কোনো টাইমিংয়ে বেশিরভাগ নো টাচ নো গ্যাপ। তো লুপারের টাইমিংটা করার আগে অবশ্যই আরেকটা জিনিস, যে জিনিসটা অনেকে জানেন না, লুপারটা হালকা একটু ব্যাকা করে নেবেন। ব্যাকা করার কারণ এই কারণে যখন সুইটা ঘুরে এসে আবার যখন নিচে ইন করে, সুইটা নিচে চলে যায়, তখন লুপারের ঘাড়ের উপরে সুইটা টাচ হয়। একটু মোটা কাপড় হলে তখন সুইয়ের সাথে লুপারটা টাচ হওয়ার কারণে লুপারের উপরে একটা স্পট আসে বা নিডল ভেঙে যায় বারবার। এটা আমাদের যে ওভারলকের যে সিস্টেম। অবশ্যই লুপারে যখন ব্যাক করবে, নিডলটা যখন নিচে ডাউন হবে, লুপারের থেকে নিডলের গ্যাপটা নিম্নে 1 সুতা কি 2 মিলি গ্যাপ থাকা লাগবে। আমি অবশ্যই লুপারটা একটু ব্যাকে করে নিলাম, ব্যাকে করে তারপরে আমি টাইমটা এখন মিলাবো। অবশ্যই যারা ম্যানুয়াল ওভারলকে কাজ করেন অবশ্যই লুপারটা খেয়াল রাখবেন, লুপারের সাথে কোনো রকম যাতে নিডলের টাচ না হয় যখন নিডলটা নিচে নামে। দেখতে পাচ্ছেন নিডলটা যখন নিচে নামে আমাদের লুপারের থেকে অনেক দূরত্ব আছে। তো আমাদের টাইমিংটা মোটামুটি এখন সেটিং আসছে। তো আমরা এখন সেটিং করার পরে আমরা যে আপার লুপারের এই নাটটা অবশ্যই চেক দিলাম টাইট আছে কি না। অবশ্যই টাইট থাকবে, চেক করে দেখবেন টাইট আছে কি না। তেমন টাইট করলাম, টাইট করার পরে আমরা এখন অলরেডি যে টাইমিংটা চেক করতেছি। অবশ্যই ঘুরে চেক দিবেন, মেশিনটা বারবার ঘুরে দেখবেন কোনো যে বাজে কি না। এখন আমরা টাইমিং চেক দিব। প্রথমে যে টাইমিংটা চেক দিব লয়াল লুপারের টাইমিংটা প্রথম। আমাদের দেখতে পাচ্ছেন আমার যে টাইমিংটা এখন 100% ঠিক আছে। অবশ্যই খেয়াল রাখবেন যারা টাইমিং মোটামুটি যারা বুঝেন না, হিসাব বুঝেন না তারা শুধু একটা জিনিস ফলো করবেন, সুইয়ের ছিদ্র থেকে লুপারের যে ছিদ্রটা একদম সরাসরি সোজা ক্লিয়ার বোঝা যাবে। যখন নিডলটা উপরে উঠবে এবং লুপারের সামনে আসবে তখন লুপারের ছিদ্র আর নিডলের ছিদ্রটা বরাবর ক্লিয়ার বোঝা যাবে। যদি এরকম থাকে তাহলে আপনার টাইমিংটা 100% ওকে আছে। তারপরে আমার দ্বিতীয় যে স্টেপটা দেখতে হবে আপার লুপার আর লয়াল লুপারটা। আপার লুপারটা অবশ্যই লয়াল লুপারের ঘাড়ে দিয়ে উঠবে, টাচও করবে না, নো গ্যাপ, একদম বরাবর একদম সেম ঘাড়ে একদম মাঝখান দিয়ে না, ঘাড়ে একদম শর্ট জায়গা, যেটা শর্ট না হলেও হালকা লং হলেও সমস্যা নেই। অবশ্যই ঘাড়ের বরাবর সেম টাইমিংটা থাকবে। তো দেখতে পাচ্ছেন টাইমিংটা যেভাবে করছে সেম এরকম টাইমিং যদি থাকে আপনার মেশিন, অবশ্যই আপনার সেলাই কোনো সমস্যা হবে না। আর যে সুইয়ের যে টাইমিংটা, তৃতীয় নম্বর যে টাইমিংটা আমরা ফলো করবো, সুইয়ের থেকে যে আপার লুপার, যখন আপার লুপারে সুতারা কেস করবে, মানে সুতারা যখন নিবে, অবশ্যই সুইটা আপার লুপারের মাঝখান থেকে নিচে নামবে। সুইটা যখন নিচে নামবে তখন আপার লুপারটা মাঝখানে থাকবে। যদি কেউ এই টাইমিংয়ে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের অ্যান্সার দেওয়ার জন্য। তো আমাদের টাইমিং 100% ওকে। এখন আমরা টাইমিং করার পর অবশ্যই সব পুরো মেশিনে অয়েল দিয়ে দেবো জায়গায়। কারণ এই মেশিনে বেশিরভাগ তেলের কারণে সমস্যা হয়। অনেকে মাসের পর মাস মেশিন চালায় কিন্তু মেশিন না পরিষ্কার করি না তেল দিই। তো অবশ্যই এইসব মেশিনে মাসের মধ্যে 1-2 বার বা সপ্তাহের মধ্যে 1 বার অবশ্যই পরিষ্কার করবেন এবং কি জায়গায় একটু তেল দিয়ে দেবেন।
তাহলে আপনার মেশিনটার সমস্যা সহজে হবে না এবং মেশিনটা অনেক সুন্দর চলবে। তো আমাদের 100% ওকে হয়ে গেছে। আমরা সবকটা নাট যেসব সামান খুলেছি ওইসব সামান আবার লাগাবো। অবশ্যই মেশিনের টাইমিং হওয়ার পরে আমি আবার বলতেছি, প্রত্যেকটা নাট চেক দিবেন, মেশিনের প্রত্যেকটা নাট এবং প্রত্যেকটা সামান চেক দিবেন, কোনো সামান গজাগজি আছে কি না এবং কোনো নাট লুজ আছে কি না বা কোনো পার্টসের সমস্যা আছে কি না। যদি কোনো পার্টসের সমস্যা থাকে অবশ্যই এটা চেঞ্জ করে ফেলবেন, কারণ এই পার্টসের কারণ অন্য পার্টসের সমস্যা হতে পারে। তো আমরা বেসিক যে সমস্যাটা লুপারটা কেন ভাঙে, তো আমরা কয়েকটা ধারণা দিচ্ছি লুপার ভাঙার কারণ। লুপার ভাঙার কারণ 3টা। 1 নম্বর যে বেসটা দেখালাম, প্রথম বেসটা গজাগজির কারণে বেস লুপারটা ভাঙে। 2 নম্বর লুপারের সাথে যদি আপার লুপারের সাথে লোয়ার লুপারটা যদি ঘষাঘষি হয়, বেশি টাচ হয়, তো এই কারণে লুপারটা ভাঙবে। 3 নম্বর যে লুপারটা আপনার যে প্লেটের সাথে টাচ হয়, প্লেটের সাথে টাচ হয় বা প্লেটের সাথে ঘষাঘষি হয়, তাহলে লুপারের মাথাটা ভেঙে যাবে। এই 3টা জিনিস ফলো করবেন, অবশ্যই আপনার মেশিনটা ভালো থাকবে এবং আপনার মেশিনের সমস্যা হবে না। আর যারা টাইমিং করবেন অবশ্যই জিনিসটা ফলো করবেন। আর আমাদের মেশিনের যে সুতা লাগানোর অলরেডি একটা ভিডিও আমার প্রোফাইলে আছে। যারা সুতা লাগাতে পারেন না মেশিনে, যাদের সমস্যা সুতা লাগাতে, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তা আমি ভিডিওটা বেশি বড় করলাম না। প্যাসে ফিটটা লাগানোর আগে অবশ্যই খেয়াল করুন প্যাসে ফিটটা ঠিক আছে কিনা, মুভিং করে কিনা, প্যাসে ফিটটা ছোটো গাইডটা মুভিং করে কিনা দেখে অবশ্যই লাগাবেন। যে মুভিং না করে অবশ্যই আপনার সেলাইতে সমস্যা হবে, কাপড় আটকে যাবে, কাপড়ে জ্যাম স্টিচ পড়বে, আদার্স সমস্যা দেখা যাবে। আমরা প্যাসে ফিটটা অবশ্যই চেক করে লাগালাম। এখন ফাইনালি আমরা এখন সেলাই করব। চলেন দেখা যাক সেলাইটা কীরকম হয়। আলহামদুলিল্লাহ দিলে দেখতে পারতেছেন আমাদের সেলাইটা একচেঞ্জ অনেক সুন্দর হয়েছে। তো আমরা কাপড়ে সেলাই করে দেখব ফেব্রিকে সেলাইটা কীরকম হয়। দেখতে পারতেছেন আমার নজরে একটা জিনিস যেটা লুজ আসলে আমি খেয়াল করি না, এখন খেয়াল করলাম। এই জিনিসটা আমি ফার্স্টে খেয়াল করিনি, এই কারণে আমি বলি অবশ্যই মেশিনে কাজ সম্পূর্ণ হওয়ার পরে প্রত্যেকটা সামান চেক দিবেন ঠিক আছে কিনা। আমি ভিডিওটা বারবার বললাম কারণ পায়ের সময় আমি দেখি যে কিছু নাট লুজের কারণে মেশিনের সমস্যা আবার দেখা যায়, সমস্যাটা আবার নতুন কোনো সমস্যা হয়। তো অবশ্যই একটা মেশিন ধরার সময় মেশিনে একটু যে সমস্যাটা চেক দিবেন আর কী কী সমস্যা আছে। তা দেখতে পারতেছেন আমরা ফেব্রিকে সেলাই করলাম। আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের সেলাই পারফেক্ট আছে। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।